প্রতিদিনের রবীন্দ্রনাথ, স্পন্সর্ড বাই একেডি ঘি। একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম। পাওয়ার্ড বাই আবরণ এক্সক্লুসিভ। কো স্পন্সর্ড বাই ডক্টর প্লাস, ক্যালকাটা পাইপ, ক্যালকাটা ওয়াটার ট্যাঙ্ক, ক্যালকাটা ম্যানহোল। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন প্রতিদিনের রবীন্দ্রনাথ, একেডি ঘি। প্রতিদিনের রবীন্দ্রনাথ টাইটেল স্পন্সর্স বাই একেডি ঘি, পাওয়ার্ড বাই আবরণ এক্সক্লুসিভস, কো স্পন্সর্স ক্যালকাটা পাইপ, ক্যালকাটা ওয়াটার ট্যাঙ্ক, ক্যালকাটা ম্যানহোল। সঙ্গে রয়েছেন আপনারা, সঙ্গে রয়েছেন সৌমি, সঙ্গে রয়েছেন যন্ত্রসঙ্গীত শিল্পীরা তনাদা, মৃগাঙ্ক, বিক্রম, আর আমাদের সঙ্গে আজকে রবীন্দ্রনাথের নৃত্যনাট্য সাতমোচন। তুমি বললে হচ্ছে গানটা এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। রাজা বলে, আমার গানেই তুমি আমাকে দেখো, আগে দেখে নাও অন্তরে, বাইরে দেখবার দিন আসবে তারপরে, নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। কোথা বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, তোমার চপল আখি বনের পাখি বনে পালায়। ওগো হৃদয়ে যাবে মোহন রবে বাজবে বাঁশি, তখন আপনি সেদে ফিরবে কেঁদে পড়বে ফাঁসি। তখন ঘুচবে তরা ঘুরিয়ে মরা হেতা হোতায়, চেয়ে দেখিস নারে হৃদয় দ্বারে কি আসে যায়। অন্ধকারে বীণা বাজে, অন্ধকারে গান্ধর্বী কলার নৃত্যে বধূকে বর প্রদক্ষিণ করে। সেই নৃত্যকলা নির্বাসনের সঙ্গিনী হয়ে এসেছে তার মর্তদেহে। নৃত্যের বেদনা রানীর বক্ষে আঘাত করে। নিশীথ রাত্রে সমুদ্রে জোয়ার এলে তার ঢেউ যেমন লাগে তটভূমিতে, অশ্রুতে দেয় প্লাবিত করে। একদিন রাত্রির তৃতীয় প্রহরে শুকতারা পূর্ব গগনে, কমলিকা তার সুগন্ধি এলো চুল দিলে রাজার দুই পা ঢেকে। বললে, আদেশ করো আজ, উষার প্রথম আলোকে তোমাকে প্রথম দেখব, নইলে আমি বিদায় নিয়ে যাই, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে, যতক্ষণ না আমাকে ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়। আমি এলে তারি দারে, আমি এলে তারি দারে, আমি এলে ডাক দিলে মঙ্গবারে, হারে আমি এলে তারি দারে, আমি আগুন ধরে দিলেম নাড়া, প্রহর গেল পাইনি সাড়া, দেখতে পেলেম না যে তারে, হারে আমি এলে তারি দারে, আমি এলে। তবে যাবার আগে এখান থেকে এই লিখন খানি যাব রেখে, তবে যাবার আগে এখান থেকে দেখা তোমার পাই বা না পাই, দেখতে এলে যেন গোটা ফিরে যায় সুদূরের পারে, হায়
রাজা বললে, প্রিয়ে, না দেখার নিবিড় মিলনকে নষ্ট করো না, এই মিনতি। এখনো তুমি অন্য মনে আছো, শুভ দৃষ্টির সময় তাই এলো না। আনবো না গো আনবো না, তোমার কাছে আমার বাণীর মাল্যখানি আনবো না। বার্তা আমার ব্যর্থ হবে, সত্য আমার বুঝবে কবে, তোমারও মন জানবো না। মহিষী বললে, প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু চিরদিনই কি থাকবে বঞ্চিত? অন্ধতার চেয়ে এই যে বড় অভিশাপ। অভিমানী মহিষী মুখ ফেরালে। রাজা বললে, কাল চৈত্র সংক্রান্তি, নাগকেশ্বরের বনে নিভৃতে সখাদের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখো চেয়ে। মহিষীর দীর্ঘ নিঃশ্বাস পড়ল। বললে, চিনব কি করে? রাজা বললে, যেমন খুশি কল্পনা করে নিও, সেই কল্পনাই হবে সত্য। হায় রে, ওরে যায় না কে জানা, নয়ন ওরে খুঁজে বেড়ায়, পায় না ঠিকানা। চৈত্র সংক্রান্তির রাতে আবার মিলন। মহিষী বললে, দেখলেম নাচ, যেন মঞ্জরিত শালতরু শ্রেণীতে বসন্ত বাতাসের অধৈর্য, যেন চন্দ্রলোকের শুক্লপক্ষে লেগেছে তুফান। কেবল একজন কুশ্রী কেন রসভঙ্গ করলে? ও যেন রাহুর অনুচর, কি গুণে ও পেল প্রবেশের অধিকার? রাজা স্তব্ধ হয়ে রইলেন। তারপর উঠলেন গেয়ে, অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান। সূর্যরশ্মি কালো মেঘের ললাটে পড়া ইন্দ্রধনু, তার লজ্জাকে সান্ত্বনা দেবার তরে। মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তমে, সেই করুণায় কি তোমার হৃদয়কে কাল মধুর করেনি? না মহারাজ না, বলে মহিষী দুই হাতে মুখ ঢাকলে। রাজার কণ্ঠের সুরে লাগলো অশ্রুর ছোঁয়া। বললে, যাকে দয়া করলে যেত তোমার হৃদয় ভরে, তাকে ঘৃণা করে কেন পাথর করলে মনকে? রসবিকৃতির পীড়া সইতে পারিনে বলে মহিষী উঠে পড়ল আসন থেকে। রাজা হাত ধরে বললে, একদিন সইতে পারবে আপনারই আন্তরিক রসের দাক্ষিণ্যে, কুশ্রীর আত্মত্যাগে সুন্দরের সার্থকতা। ভ্রু কুটিল করে মহিষী বললে, অসুন্দরের জন্য তোমার এই অনুকম্পার অর্থ বুঝিনে। ওই শোনো, উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। আজ সূর্যোদয় মুহূর্তেও তোমারও প্রকাশ হোক আমার দিনের মধ্যে, এই আশায় রইলেন। রাজা গাইলেন, বাহিরে ভুল আনবে যখন, অন্তরে ভুল ভাঙবে কি? বাহিরে ভুল আনবে যখন, বিষাদ বিষে জলে শেষে তোমার প্রসাদ মাংবে কি? বাহিরে ভুল আনবে যখন। রৌদ্রদাহ হলে সারা নামবে কেউ বর্ষাধারা। রৌদ্রদাহ হলে সারা নামবে কেউ বর্ষাধারা। লাজের রাঙা মিটলে হৃদয়, প্রেমের রঙে রাঙবে কি? বাহিরে ভুল আনবে যখন। যতই যাবে দূরের পানে, বাঁধুর তত কঠিন হয়ে টানবে নাকি ব্যথার টানে?
যতই যাবে দূরের পানে বাঁধন তত কঠিন হয়ে টানবে নাকি ব্যথার টানে অভিমানে কালো মেঘে বাদল হাওয়া লাগবে বেগে অভিমানে কালো মেঘে বাদল হাওয়া লাগবে বেগে নয়ন জলে আবেগ তখন কোনোই বাধা মানবে কি বাহিরে ভুল আনবে যখন অন্তরে ভুল ভাঙবে কি বাহিরে ভুল আনবে যখন। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, আসলে গলাটার অবস্থা আমাদের দুজনেরই এক। আমিও ক্ষমা চেয়ে নিয়েছি শুরুতেই। আমি মনে মনে ভাবছিলাম আজকে তো গলা দিয়ে সব ব্যাগ সব বেরিয়ে পড়বে, আর এটা মূলত পাঠের উপরেই রয়েছে এই নৃত্যনাট্যটি। চলে আসি নৃত্যনাট্যে। মহিষী স্তব্ধ হয়ে রইল। রাজা বললে, আচ্ছা কথা তোমার রাখবো, কিন্তু তাতে ইচ্ছা তোমার পূর্ণ হবে না। জ্বলে উঠল আলো, আবরণ গেল খুঁজে, দেখা হলো টলে উঠল যুগলের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! বলতে বলতে কমলিকা ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাতে ডাক দিলে রাজার জগৎ থেকে, না যেও না, যেও না কো, মিলন পিয়াসী মোরা, কথা রাখো। গেল বহু দূরে, বনের মধ্যে মৃগয়ার জন্য যে নির্জন রাজগৃহ আছে সেইখানে। কুয়াশার সুখ তারার মতো লজ্জায় সে আচ্ছন্ন। রাত্রি যখন 2 প্রহর, আধো ঘুমে সে শুনতে পায় এক বীণার ধ্বনির আর্তরাগিনী। স্বপ্নে বহু দূরের আভাস আসে। মনে হয় এই সুর চিরদিনের চেনা, চিরবিরহের সঞ্চিত অশ্রু বুকের মধ্যে উছলে ওঠে। সখী আধারে একেলা ঘরে, মন মানে না, কিসের পিয়াসে কোথা যে যাবে সে পথ জানে না। ঝড়ো ঝড়ো নীরে, নিবিড় তিমিরে, সজল সমীরে গো, যেন কার বাণী কভু প্রাণে আনে কভু আনে না। রাতের পর রাত যায়, অন্ধকারে তরুতলে যে মানুষ ছায়ার মতো নাচে তাকে চোখে দেখিনে, তার হৃদয় দেখি জনশূন্য দেওদার বনের দোলায়িত শাখায়, যেন দক্ষিণ সমুদ্রের হাওয়ায়। রানী মনে ভাবে যখন সে কাছে এলো তখন ছিল কৃষ্ণ সন্ধ্যা, যখন চাঁদ উঠল তখন তার মালাখানি রইল, সে রইল না। যখন এসেছিলে, যখন এসেছিলে অন্ধকারে চাঁদ ওঠে, সিন্ধু পারে চাঁদ ওঠে। যখন এসেছিলে, যখন এসেছিলে, হে অজানা তোমায় তবে চিনেছি রে, হে অজানা তোমায় তবে জেনেছি রে। অনুভবে জেনেছিলে প্রাণ তোমার পরশখানি
তুমি এলে যখন একলা চলে চাঁদ উঠেছে রাতের ফুলে চাঁদ উঠেছে তুমি এলে যখন তখন দেখি পথের কাছে মালা তোমার পড়ে আছে মালা তোমার বুঝেছিলে অনুমানে এ কণ্ঠহার দিলে তারে যখন এসেছিলে যখন এসেছিলে অন্ধকারে চাঁদ ওঠেনি সিন্ধু পারে চাঁদ ওঠেনি যখন এসেছিলে যখন এসেছিলে কি হলো রাজমহিষীর? কোন হতাশার বিরহ তার বিরহ জাগিয়ে তোলে? কোন রাত জাগা পাখি নিস্তব্ধ নীরের পাশ দিয়ে হু হু করে উড়ে যায়? পাখার শব্দে ঘুমন্ত পাখির পাখা উৎসুক হয়ে ওঠে যে। বিনায় বাজতে থাকে কেদার বেহাগ, বাজে কালাংরা। আকাশে আকাশে তারাগুলি যেন তামসী তপস্বিনীর নীরব জপমন্ত্র। বিনার ধ্বনি যেন আজ আর বাইরে নেই, এসেছে তার অন্তরের তন্তুতে তন্তুতে। ওই বুঝি বাঁশি বাজে বন মাঝে কি মনো মাঝে। রাজমহিষী বিছানায় উঠে বসে, ত্রস্ত তার বেণী, ত্রস্ত তার বক্ষ। বিনার গুঞ্জরণ আকাশে মেলে দেয় অন্তহীন অভিসারের পথ। রাগিনী বিছানো সেই শূন্য পথে বেরিয়ে পড়ে তার মন। কার দিকে? দেখার আগে যাকে চিনেছিল, দেখার পরে যাকে ভুলেছিল, তারই দিকে। একদিন নিমফুলের গন্ধ অন্ধকার ঘরে নিয়ে এলো অনির্বচনী এর আমন্ত্রণ। মহিষী দাঁড়ালো বিছানা ছেড়ে বাতায়নের কাছে। নিচে সেই ছায়ামূর্তির নাচ, বিরহের সেই উর্মি দোলা। ও কি এলো, ও কি এলো না, বোঝা গেল না। ও কি মায়া, কি স্বপ্ন ছায়া, ও কি ছলনা। মহিষীর সমস্ত দেহ কম্পিত। ঝিল্লি ঝঙ্কৃত রাত, কৃষ্ণপক্ষের চাঁদ দিগন্তে। অস্পষ্ট আলোয় অরণ্য কথা কয় যেন স্বপ্নে। বোবা বনের ভাষাহীন বাণী লাগলো মহিষীর অঙ্গে অঙ্গে। কখন নাচ আরম্ভ হলো সে জানে না। এ নাচ কোন জন্মান্তরের, কোন লোকান্তরের। বিনায় বাজে গরজের বিহ্বল মীর। কমলিকা আপন মনে বলে, ও গো কাতর, ও গো হতাশ, আর ডেকো না, আর দেরি নেই, দেরি নেই। কৃষ্ণপক্ষের চাঁদ ডুবেছে অমাবস্যার তলায়। আধারের ডাক গভীর। রাজমহিষী উঠে দাঁড়িয়ে বলে, যাবো আজ, আর ভয় করিনি আমার দৃষ্টিকে। পথের শুকনো পাতা পায়ে পায়ে বাজিয়ে দিয়ে গেল সে অশ্বত্থ তলায়, যেখানে বীণা বাজছে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজে। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
কোন তরুণ অশান্ত উড়ে বসনা জলভ্রান্ত আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনা জলভ্রান্ত আলোকের নৃত্যে বরান্ত মুখরিত অধীর আনন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে অঙ্গর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জের গুঞ্জে অঙ্গর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জের গুঞ্জে অশ্রুত শীতলে বাজে করতালি পল্লব পুঞ্জে কার পদ পরশন আশা তৃণে তৃণে উর্বিল ভাষা কার পদ পরশন আশা তৃণে তৃণে উর্বিল ভাষা সুমিরন বন্ধন ধারা চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে মম অন্তর কম্পিত আজি নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে বিনা থামলো, মহিষী থমকে দাঁড়ালো। রাজা বললে, ভয় করো না প্রিয়ে, ভয় করো না। গলার স্বর জলে ভরা মেঘের দুরু দুরু ধ্বনির মতো। কিছু ভয় নেই আমার, জয় হলো তোমারই। এই বলে মহিষী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে। বলে উঠল, প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার। বড় বিস্ময় লাগে হেরি তোমারে, কোথা হতে এলে তুমি হৃদি মাঝারে। ওই মুখ, ওই হাসি, কেন এত ভালোবাসি, কেন গো নীরবে ভাসি অশ্রুধারে। তোমারে হেরিয়া যেন জাগে স্মরণে, তুমি চির পুরাতন চিরজীবনে। তুমি না দাঁড়ালে আসি, হৃদয়ে বাজে না বাসি, এই আলো এই হাসি ডুবে আধারে। বড় বিস্ময় লাগে হেরি তোমারে। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করলাম সাপ মোচন নিয়ে এগোনোর। কেমন লাগলো জানাবেন। আজকে এই মুহূর্তে এই পর্যন্ত ধন্যবাদ সৌমিকের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।